উন্নয়নের মহাসমুদ্রে থাকা সত্ত্বেও আজ পর্যন্ত আমরা সুখী হতে পারলাম না। যে দেশগুলোকে নিয়ে আমরা কখনো আলোচনা করি না, তারা আজ সুখী দেশের তালিকায় আমাদের দেশের থেকেও প্রথমে অবস্থান করে, যেমন পাকিস্তান, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা ও বন্ধুরাষ্ট্র ভারত। আর আমরা আছি সুখী দেশের তালিকায় 11 ধাপ পিছিয়ে 129তম অবস্থানে, যা 2023 সালে বাংলাদেশের অবস্থান ছিল 118। এর আগের বছর ছিল 94। এই রিপোর্টগুলো দেখলে মনে হয় আমাদের দেশের অবস্থা প্রমোশনের বিপরীত। পরিশেষে একটি কথাই বলবো, আমাদের কর্তা ব্যক্তিরা যতদিন পর্যন্ত অর্থ পাচার বন্ধ না করবে, ততদিন পর্যন্ত দেশ সুখী হতে পারবে না। আর এই রিপোর্টটা হচ্ছে 20/3/2024। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।